আসসালামু আলাইকুম দর্শক, কুকিং হাউস অব দীপ্তির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের রেসিপি ক্রিস্পি চিকেন ফ্রাই। চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এরকম কালার হলে নামিয়ে দিতে হবে। চিকেনগুলি আমি ভেজে নিয়েছি। একটা চিকেন আমি আপনাদেরকে হাত দিয়ে খুলে দেখাচ্ছি। আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এখন আমি এই চিকেনটাকে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিব। এইভাবে কেটে নিলে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকবে। সবগুলি চিকেন আমি এরকম করে কেটে নিব। চিকেনগুলি আমি কেটে নিয়েছি। আমি হাড় সহকারে চিকেন নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নিব। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1/2 কাপ টক দই, 1/4 কাপ আদা রসুন বাটা, 2 চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো, 1 টেবিল চামচ লেবুর রস, কয়েক ফোঁটা দিয়ে দিব রেড ফুড কালার। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলাগুলো একটু মিশিয়ে নেব। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই চিকেনগুলি এই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিব। একদম ভালো করে মাখাতে হবে। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। চিকেনের সাথে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এটা তেলে ভেজে নেব। একটা প্যান বসিয়ে তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে চিকেনগুলি দিয়ে দিব তেলের মধ্যে। এখন আমি চিকেনগুলি একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে এই চিকেনটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপর দিয়ে হয়ে যাবে
কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আবারও একটু উল্টে দিতে হবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।